আসসালামু আলাইকুম। আমাদের এক ভাই আসছে উলানজির A100 নেওয়ার জন্য। ওনার আজকে A100টা দিলাম। ভাই কেমন রেট পাইছেন? ভাই এখনকার বর্তমানে খুবই কম, একদম এই দোকান থেকে নিয়ে আসলাম, আচ্ছা অল্প টাকার ভিতরে পেয়ে গেলাম। আগে তো আচ্ছা 3500 টাকার মতো, এখন 2700 টাকা হয়ে আচ্ছা, গেছে। ঠিক আছে ভাই, আমরা তাহলে এটা আনবক্সিং করি। শুরু করতে পারেন। ঠিক আছে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট পাশে হচ্ছে গিয়ে আপনার এক্সট্রা একটা কেবল দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার প্রোডাক্টটা এক্সট্রা দুইটা বিপস দেওয়া আছে, দুইটা ম্যাগনেট দেওয়া থাকবে, দুইটা ট্রান্সপন্ডার দেওয়া থাকবে, একটা হচ্ছে চার্জার। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনার C2C দুইটা কেবল দেওয়া আছে, এটা আপনি খুলে ক্যামেরাতে ইউজ করতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে, এটা একটা সবচেয়ে বড় সুবিধা, আর এটাতে সবচেয়ে বেশি ইউজ হয়।